আসসালামু আলাইকুম। আমি জয়নাল আবেদিন বই সংগ্রহ করার উপর একটা ভিডিও করেছি, আর এই ভিডিওতে আমি 7টা বই আপনাদেরকে দেখাবো। এবং এই 7টা বইয়ের মধ্যে আমার প্রথম বইটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের রহস্য উপন্যাস, শতবর্ষের সেরা রহস্য উপন্যাস। আর এটাতে সুনীল গঙ্গোপাধ্যায় প্রায় 11 জন লেখকের রহস্য উপন্যাস দিয়েছেন। আর এখানে এটা আমার সংগ্রহ করার মধ্যে তৃতীয় খণ্ড সংগ্রহ। আর এটার আগে আরও 2টা খণ্ড বেরিয়েছে, তো আমার সেটা সংগ্রহে নাই, কিন্তু এটা আমি পেয়েছি। আর এটার গায়ের মূল্য আছে 350 টাকা, আর এটা প্রকাশ করেছেন পত্রভারতী। তবে এটা আমি সংগ্রহ করেছি আরও অল্প দামে। পরবর্তী বইটা হচ্ছে আহমদ ছফার সেরা কিশোর গল্প। এটাতে গল্প আছে মোট 11টি। এটা প্রকাশ করেছেন সাহিত্য বিচিত্রা। এটার মলাট মূল্য হচ্ছে 200 টাকা, সেরা কিশোর গল্প। আর ওনার বই আসলে তেমন পড়া হয় না, তবে বই আমার ওনার বড়দের উপন্যাসও কিছু সংগ্রহ করা আছে, সেটা অন্য কোনো ভিডিওতে দিব। তবে এটা আমার যেহেতু শিশু কিশোর লেখাগুলো একটু বেশি ভালো লাগে, তাই এটা প্রথমবারের মতো সংগ্রহ করলাম আহমদ ছফার বই। আর ওনার সম্পর্কে অনেক জেনেছি, আর ওনার অনেক বই আছে, ওনার বই নিয়ে অনেক জায়গায় রিভিউ দেখেছি। তো এত কিছু করার পর হঠাৎ করে মনে হলো ওনার বই পড়া শুরু করা দরকার। তো আমি শুরুতেই কিশোর লেখা দিয়ে আমি পড়া শুরু করছি। আর পরবর্তী বইটা হচ্ছে শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত। এখানে লেখা আছে অখণ্ড সংকলন। এই অখণ্ড সংকলনের মানে হচ্ছে যে এখানে 3টা বই আছে, 3টা পর্বে এই বইটা লিখেছেন। বিশাল একটু মোটা, দেখুন। এটা প্রকাশ করেছেন ঢাকার শব্দশিল্প প্রকাশনী। আর এটার মলাট মূল্য হচ্ছে 250 টাকা। আর মজার ব্যাপার হচ্ছে এটা 250 টাকার বই, কিন্তু আমি সংগ্রহ করছি মাত্র 100 টাকায়। আর এটা সংগ্রহ করেছি ফেসবুকে, একজন ভাইয়া এটা বই বিক্রি করার যে পোস্ট দিয়েছেন সেখান থেকে সংগ্রহ করা। তো যেহেতু অল্প দামে পেয়েছি, তাও আবার 3টা খণ্ড একসাথে, তাই এটা সংগ্রহ করে ফেলেছি। এরপর আমি যে 4টা বইয়ের কথা বলবো, সবগুলো একই লেখকের বই, একই লেখক। আর উনি হচ্ছেন অমিত কুমার কুণ্ড। প্রথমটা হচ্ছে লাস্ট বেঞ্চের ছাত্র। এখানে প্রায় 40টি শিক্ষামূলক গল্প আছে। আর এটার মলাট মূল্য হচ্ছে 180 টাকা। প্রকাশ করেছেন রোদ্দুর প্রকাশনী। আর এখানে 40টা গল্প আছে। 40টা গল্পের মধ্যে প্রত্যেকটা গল্পের মধ্যে একটা না একটা শিক্ষণীয়, মানে আমরা অনেক সময় পড়ি না যে নীতিকথার গল্প, তো অনেকটা ওই ক্যাটাগরি। তবে এটার প্রচ্ছদটা খুব দারুণ। আর এটা প্রচ্ছদ করেছেন নিয়াত চৌধুরীর তুলি। ওনার প্রচ্ছদ আমার খুব ভালো লাগে, আর ওনার প্রচ্ছদ করা বই খুব ভালো চলে। এটা আমার কেনা দিয়ে বুঝি, বা বাজারে যেভাবে বই চলে তার আলোকে দেখি যে মানে তুলির বই যে কোনো প্রচ্ছদ খুব সুন্দর হয়, এবং সেটা বাজারে চলে, কারণ প্রচ্ছদ দেখে অনেক সময় আমরা পাঠকরা বই কিনে থাকি। তো এখানে 40টা গল্পের বই আছে, গল্প আছে, দুঃখিত। এরপরে ওনার পরবর্তী বইটা হচ্ছে বিশ্বজয়ী হও। এটা আসলে গল্পের বই না, একটা এক প্রকারে অনুপ্রেরণা দেওয়ার মতো বই। আর এটাতে প্রায় অনেকগুলো পয়েন্ট আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটার সূচিপত্রটা কি। আর এটার মলাট মূল্য হচ্ছে 135 টাকা। এটা প্রকাশ করেছেন প্রতিভা প্রকাশ, বিশ্বজয়। আর এটা একটা আত্ম উন্নয়নমূলক কথাবার্তা, তবে ছোটদের উপযোগী, বড়রা পরে উপযোগী উপকার পেতে পারেন। আর এটাতে যেসব কথা বা আছে সেগুলো পড়লে হয় কি যে আপনার ভাবনা বা মানসিকতার মধ্যে একটু ইতিবাচক প্রভাব পড়বে, সেই ধরনের একটা বই। এটা কোনো গল্পের বই না, তবে আমি বলবো এটাকে সেলফ ডেভেলপমেন্ট যেটা বলে সেই ক্যাটাগরি, তবে ছোটদের উপযোগী করে লেখা, খুব দারুণ একটি বই। এরপর ওনার পরবর্তী বইটা হচ্ছে ছন্দে ছন্দের নৈতিকতা। ছন্দে ছন্দের নৈতিকতা বইটা তে সব ছড়া কবিতা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি স্ক্রিনের ছবি দিয়ে দিব এটার সূচিপত্রে। তো খুব সুন্দর,
প্রতিটা পৃষ্ঠায় খুব দারুণ ছবি, প্রত্যেকটাতে অলঙ্করণ করা, খুব দারুণ একটা বই। এটাও প্রকাশ করেছেন প্রতিভা প্রকাশ এবং এটার মূল্য হচ্ছে 100 টাকা। ছন্দে ছন্দের নৈতিকতা। পরবর্তী বইটা হচ্ছে গল্পে গল্পে গল্প কথায় বর্ণমালা। এখানে গল্প আছে 50টি গল্প। আমরা জানি যে আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মোট 50টি। তা স্বরবর্ণের যে 11টা বর্ণ, ব্যঞ্জনবর্ণের যে 39টি বর্ণ, সে প্রত্যেকটা বর্ণ দিয়ে একটা গল্প। যেমন আপনাকে যদি দেখাই, আপনার সূচিপত্রটা স্ক্রিনে আমি আবার দিয়ে দিব। অনেকগুলো, 50টা। তো প্রতি পাতায় একটা করে গল্প। যেমন অতে, আমি স্ক্রিনে দিয়ে দিব ছবিগুলো। অতে অপুর গল্প। আতে আকাশের গল্প। ইতে ইরার গল্প। দীর্ঘইতে ইগলের গল্প। হ্রস্বতে উপমা। এভাবে করে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত প্রত্যেকটা বর্ণ দিয়ে উনি একটা করে গল্প লিখেছেন। তবে গল্প বলতে আসলে আমরা যেভাবে সচরাচর গল্প পড়ি সেরকম গল্প না। অনেক সময় দেখা যায় যে উনি দীর্ঘইতে ঈগল লিখেছেন, ঈগলের গল্প। তো ঈগল পাখিটা সম্পর্কে যত তথ্য আছে সেটা এখানে দেওয়া আছে। তার মানে গল্পের আদলে কিছু শেখা যাবে। আর যেমন এখানে বলছে ওইতে ঐশী, তো ঐশী নামের একটা মেয়েকে নিয়ে গল্প। তো নাম যদি হয়ে যায় তাহলে নামটাকে কেন্দ্র করে একটা চরিত্র বানিয়ে গল্প লেখা হয়েছে। আর যদি বর্ণের মধ্যে হয়, যেমন চোখের গল্প, চোখ। তো চোখ নিয়ে আমাদের যত অজানা কিছু আছে, জানার কিছু আছে, সেগুলো জানিয়ে এই গল্পটা। তার মোট কথা উনি 50টা বর্ণকে এমনভাবে সাজিয়েছেন, কিছু নাম হলে, কোনো একটা বস্তুর নাম হলে সেই বস্তুটার সম্পর্কে বিস্তারিত এখানে তুলে ধরেন। আর যদি এটা কোনো একটা ছোট ক্যারেক্টারের নাম হয়, তাহলে তাকে কেন্দ্র করে একটা ছোট গল্প বানিয়ে সেটা এখানে উপস্থাপন করেছেন। তা আমি বলবো যে এটা ছোটদের জন্য একদম বেস্ট একটা বই হবে। তো মজার কথা হচ্ছে এই চারোটা বই মাত্র সংগ্রহ করেছি আমি 250 টাকা, কুরিয়ার খরচ সহ মাত্র 250 টাকাতে। এত কম দামে বই পেয়ে আমি নিয়েছি। আর এই পর্যন্ত আপনি যতগুলো বই দেখেছেন সবগুলো আমার ফেসবুক থেকে কেনা। কারণ ফেসবুকে অনেক আইডি এবং পেজ এবং গ্রুপ আছে যারা নাকি বই বিক্রি নিয়ে পোস্ট দেয়। তো ওইখানে সচরাচর সরাসরি কিনতে গেলে দেখা যায় 20% 25% পাওয়া যায়। তো এখানে মাঝে মাঝে একটু অফারটা পাওয়া যায়। আর যেহেতু আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, তো সেখানে ছাড়ের ব্যাপারগুলো নজরে আসে। তখন হাতে টাকা থাকলে তা আমরা বইটা সংগ্রহ করে ফেলি। তা আশা করি আমার সংগ্রহের বইগুলা এক ঝলক আর একটু দেখাই। আজকের বই সংগ্রহ এগুলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টে জানাবেন যে আপনার এখান থেকে কোন বইটার রিভিউ চান। এখান থেকে কোন বইটার রিভিউ দিলে আপনারা খুশি হবেন সেটা কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আমাকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন।